Hello friends, I am Dr. S. Mondol, BHMS Honours Consultant Homeopathic Physician. Today I want to discuss a very important and common topic is common cold বা সর্দি কাশি ঠান্ডা। মেডিকেল টার্মে যাকে বলা হয় কমন কোল্ড। পৃথিবীতে এমন কেউ নেই যে বলতে পারবে না যে জীবনে কখনো একবার ঠান্ডা লাগেনি। অ্যাকর্ডিং টু ডেটা বলছে যে ইন অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 3 বার বছরে ঠান্ডা লাগে, এই কমন কোল্ড এফেক্ট হয়, এবং ইনফ্যান্ট এবং ইয়াঙ্গার চিলড্রেনদের ক্ষেত্রে সেটা আরও বেশি হতে পারে, সেটা 5 থেকে 6 বার কিংবা তারও বেশি হতে পারে। কমন কোল্ড আসলে কি? এটা বেসিক্যালি এফেক্ট দ্য নোজ অ্যান্ড থ্রোট, নাক এবং গলাকে এফেক্ট করে, এবং অনেক ক্ষেত্রে এটা একটা ভাইরাল কজ বা বিভিন্ন ভাইরাসের ইনফ্লুয়েঞ্জা লাইক ভাইরাস যেগুলো আছে সেগুলোর দ্বারা এটি ছড়িয়ে যায় এবং এটি ডেভেলপ করে। বিশেষ করে এটি অটোমেটিক্যালি রিকভার করে যায়, 7 থেকে 10 দিন থাকে, 1 সপ্তাহ থেকে 10 দিন এটা থাকে এবং আস্তে আস্তে সেটা সেটা ভালো হয়ে যায়। কিন্তু যারা স্মোক করে বা ধূমপান করে তাদের ক্ষেত্রে এটা ভালো হতে অনেক লেট হয়, এবং যদি এখান থেকে দেখা যায় যে অটোমেটিক্যালি এটা ভালো হচ্ছে না বা তখন কিন্তু বা এই প্রবলেমটা আস্তে আস্তে রেসপিরেটরি ট্র্যাক্ট, আমাদের যে শ্বাসনালী আছে সেগুলাই ছড়িয়ে পড়ছে এবং যাকে বলা হয় আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, তাহলে মেডিকেল যে বিভিন্ন ট্রিটমেন্ট প্রোটোকল আছে সেগুলোর প্রয়োজন হয়। জেনারেলি এগুলোর কোনো ট্রিটমেন্ট বা মেডিসিনের প্রয়োজন হয় না, যদি না খুব সিভিয়ার ফর্ম ধারণ না করে। তো এরপর আসি, হোয়াট আর দ্য কজেস অফ কমন কোল্ড। এই কমন কোল্ডকে এটা একটা ভাইরাসের কারণে হতে পারে, যাকে বলা হয় রাইনো ভাইরাস। দ্য রাইনো ভাইরাস ইজ দ্য মোস্ট কমন কজেস অফ কমন কোল্ড। দ্য কোল্ড ভাইরাস কীভাবে প্রবেশ করে? প্রথমে মুখ দিয়ে, সেখানে নাক এবং থ্রোট, এইরকমভাবে যে আপার রেসপিরেটরি ট্র্যাক্টের যে অর্গান যেগুলো আছে, মাউথ, থ্রোট, নোজ, এই পার্টিকুলার জায়গাগুলোতে স্প্রেড করে। কিভাবে স্প্রেড করে? বাই ড্রপলেট ইনফেকশন। ড্রপলেট ইনফেকশন সেটা কীরকমভাবে? আমরা যখন কাশি বা হাঁচি দিই, ডিউরিং দ্য কাফ, স্নিজ অর টক, কথা বলি, এই যে এর মাধ্যমে যে একটা ডিসচার্জ বার হয়, দ্যাট ইজ ড্রপলেট। এই ড্রপলেটের মাধ্যমে কিন্তু একজন অসুস্থ মানুষের থেকে একজন সুস্থ মানুষের দেহে প্রবেশ করতে পারে। এগুলো ছাড়াও হ্যান্ড টু হ্যান্ড কন্ট্যাক্ট, সেটা হ্যান্ডশেক করার সময় হোক কিংবা আরও অন্য কোনো কারণে, যেখানে হাত এবং একজন অসুস্থ মানুষের দেহ একজন সুস্থ মানুষের দেহে ডিউরিং হ্যান্ড কন্ট্যাক্টে বা হ্যান্ডশেক করার সময় করতে হয়, তার মাধ্যমেও কিন্তু এটা ছড়িয়ে যেতে পারে। এগুলো ছাড়াও বিভিন্ন টাইপের শেয়ারিং অবজেক্ট, বিভিন্ন টাইপের যে ডিশেস আছে, টাওয়েল আছে, টয়েস, টেলিফোন, মোবাইল ফোন, টেলিফোন, একজনের ফোন অন্যজন ইউজ করছে বা একজনের খেলনা বাচ্চারা অন্যজন ইউজ করছে, তো একজনের টাওয়েল অন্যজন আনইনফেক্টেড কোনো একটা পার্সন, কোনো একটা ইনফেক্টেড পার্সনের টাওয়েল বা এরকম টাইপের জিনিস তার ব্যবহৃত জিনিস ইউজ করছে বা ব্যবহার করছে, তখন সেখান থেকেও কিন্তু প্রবলেম আসতে পারে বা ইনফেকশন। এগুলো ছাড়াও বিভিন্ন টাচিং ইউর আইজ, নোজ অ্যান্ড মাউথ কন্ট্যাক্ট দ্য ভাইরাস। যদি বারে বারে নাক ইনফেক্টেড কোনো পার্সন বা নিজেরই হয়েছে, সেখানে থেকে যদি বারে বারে নাকে হাত দেওয়া, চোখে হাত দেওয়া বা মুখে যেখানে অলরেডি ইনফ্লুয়েঞ্জা বা রাইনো ভাইরাস অ্যাভেলেবেল আছে, সেখান থেকেও কিন্তু পুরো ইয়েতে ছড়িয়ে যেতে পারে। এগুলো ছাড়াও বিভিন্ন, এবার রিস্ক ফ্যাক্টর কী কী আছে? এজ ইজ এ ভেরি কমন রিস্ক ফ্যাক্টর, যেমন ইনফ্যান্ট অ্যান্ড ইয়াং চিলড্রেন, খুব ছোট্ট বাচ্চাদের, ইনফ্যান্ট এবং ইয়াং চিলড্রেন যারা আছে তাদের ক্ষেত্রে, এবং খুব বেশি বয়স যাদের বা ওল্ডার এজ গ্রুপের যাদের ইমিউন পাওয়ার অনেক কম বা ইমিউন কম্প্রোমাইজ, সেই সমস্ত লোকেদের কিন্তু সেই সমস্ত গ্রুপ অফ পিপলের এই কমন কোল্ড হওয়ার প্রবণতা অনেক বেশি। এগুলো ছাড়াও বিভিন্ন উইক ইমিউন সিস্টেম, একটু আগে যেটা বললাম, যারা লং টার্ম ইমিউনিট কম্প্রোমাইজ যে ডিজিজ যেগুলো আছে সেইগুলোতে ভুগছে, তাদের ক্ষেত্রে হতে পারে লাইক অ্যাজ দ্য টিউবারকুলোসিস অর বিভিন্ন টাইপের টিউবারকুলার যে ডিজিজ আছে, এবং তার সঙ্গে ক্যান্সার হতে পারে। তো এই টাইপের প্রবলেম কিন্তু তাদের ঘন ঘন লাগতে পারে। দ্য টাইম অফ দ্য ইয়ার, বছরের একটা পার্টিকুলার সময়, যে সময় বিশেষ করে কোল্ড ইন ফল, ইন উইন্টার, যখন ঠান্ডা ভালো হয়ে পড়ছে, শীত শুরু হচ্ছে এবং যখন ঠান্ডা শেষ হচ্ছে, এই দুই টাইমে যে সিজনাল চেঞ্জ হচ্ছে, এই ডিউরিং দ্য সিজনাল চেঞ্জেস বা সিজনাল চেঞ্জ হওয়ার সময়
তখন কিন্তু একটা ঠান্ডা লাগার প্রবণতা থেকেই যায়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এবং অ্যাডাল্টদের ক্ষেত্রেও হতে পারে। এগুলো ছাড়াও স্মোকিং হতে পারে। স্মোকিং ইজ আ ভেরি কমন রিস্ক ফ্যাক্টর ফর ইজিলি ক্যাচেস কোল্ড, এবং অনেকের ক্ষেত্রে একটা টেন্ডেন্সি টু টেক কোল্ড বা ইজিলি ক্যাচেস কোল্ড, খুব সহজেই ঠান্ডা লাগার প্রবণতা ডিউরিং অ্যালার্জিক কোনো প্রবলেম বা ডিউরিং হাই লেভেল অফ IgE, এরকম একটা প্রবণতা, এবং অনেকের ক্ষেত্রে ফ্যামিলিয়াল ট্রেন্ডও থাকে। এক্সপোজার এবং অনেক বিশেষ করে কোনো ক্রাউডেড যে জনপদ যেখানে প্রচুর ভিড় আছে, স্কুল হতে পারে বা এয়ারপ্লেন হতে পারে, এই সমস্ত জায়গাতে ডিউরিং ওয়েদার চেঞ্জ যদি বেশি এরকম বিশাল জনবহুল জায়গাতে যাতায়াত করা এবং ঠান্ডা হাওয়ায় ঘোরাফেরা করা খুব বেশি হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু ঠান্ডা লাগতে পারে। এরপর আসি, হোয়াট আর দ্য সিমটম অফ কমন কোল্ড। কমন কোল্ডের কী কী সিমটম পেশেন্ট নিয়ে আসে বা কী কী সিমটম দেখা দেয়। বিশেষ করে এই ভাইরাল ইনফেকশনের 1 থেকে 3 দিনের মধ্যেই, মানে এক্সপোজ টু দ্য কোল্ড ভাইরাস বা এইরকম টাইপের এক্সপোজারের পরে 1 থেকে 3 দিনের মধ্যে কিন্তু সিমটম ডেভেলপ করতে পারে। সিমটমগুলোর মধ্যে যেগুলো একদমই কমন সিমটম, যেমন রানি অর স্টাফি নোজ, নাক দিয়ে কাঁচা জল পড়া, একদম পানির মতো বা জলের মতো তরল নাক দিয়ে পড়ছে, একটা ডিসচার্জ, নেজাল ডিসচার্জ, এবং অনেকের ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যেতে পারে, সেটা ইন অ্যাডভান্স স্টেজ, অথবা সোর অ্যান্ড স্ক্র্যাচি থ্রোট। সবসময় গলায় একটা ইরিটেশন বা সোর থ্রোট, এই সোর থ্রোট নিয়ে একটা আলাদা ভিডিও করব। সোর থ্রোট বা গলায় একটা সবসময় একটা ইরিটেশন হওয়া, তার সঙ্গে কাশি থাকতে পারে, কফ, এবং স্নিজিং, হাঁচি হতে পারে, হাঁচি, কাশি, সর্দি, এগুলো হচ্ছে মোস্ট কমন সিমটম। অ্যান্ড জেনারেল ফিলিং আনওয়েল, যাকে বলা হয় ম্যালেজ, খুব একটা ভালো লাগছে না, কমফোর্ট ফিল করছে না, সবসময় একটা ডিসকমফোর্ট ফিলিং, এবং স্লাইটলি হালকা গায়ে হাতে ব্যথা বা জেনারেলাইজ বডি এক উইথ মাইল্ড হেডেক, হালকা একটা মাথার যন্ত্রণা এবং তার সাথে একটা গায়ে হাতে ব্যথা থাকে, এবং অনেকের ক্ষেত্রে একটা লো গ্রেড ফিভার, হালকা একটা ফিভার বা জ্বর ভাব কিন্তু থাকতে পারে। তো কখন হালকা এই ধরনের সিমটমগুলো হলেও কিন্তু ডাক্তার না দেখালেও বা ওষুধ না নিলেও কিন্তু অটোমেটিক্যালি, এবং এর যে কোর্স আছে 7 থেকে 10 দিন, সেই টাইমের পর কিন্তু পেশেন্ট অটোমেটিক্যালি রিকভার করে। কিন্তু যদি রিকভারি না করে, তখন বিশেষ করে তখন কিন্তু ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে। বিশেষ করে যদি অ্যাডাল্টদের ক্ষেত্রে বলি, সিমটম যদি আরও খারাপের দিকে চলে যায়, যেমন কি ফিভার যদি 101 ডিগ্রি ফারেনহাইটের উপরে পারসিস্ট করে এবং থেকে যায়, যেমন যদি 38.5 ডিগ্রি সেলসিয়াস বা 101 ডিগ্রি ফারেনহাইট যদি টেম্পারেচার এরকমভাবে পারসিস্ট করে মোর দ্যান 3 ডেজ, 3 দিন হয়ে যাচ্ছে কিন্তু জ্বর 101-এর উপরে থাকছে, জ্বর কমছে না, এবং তার সঙ্গে যদি ফিভার রিটার্নিং আফটার এ ফিভার ফ্রি পিরিয়ড, কিছুক্ষণ ধরে জ্বরটা থাকছে না, আবার তারপরে আবার জ্বর আসছে, জ্বরটা কিছুক্ষণ ভালো থাকছে, আবার কিছুক্ষণ পরে ফের জ্বর আসছে, এইরকম টাইপের যদি সিমটম ডেভেলপ করে, তার সঙ্গে শর্টনেস অফ ব্রেথ, হালকা শ্বাসকষ্ট বা একটা হাঁপানি টাইপের ডেভেলপ করা, একটা শ্বাসকষ্ট আসে, তার সঙ্গে হুইজিং, একটা ঘর আওয়াজ বা একটা সাঁই রঙ্কাই বা হুইজিং, সাঁই বা একটা ঘর আওয়াজ যদি থাকে, এবং যদি ইন্টেন্স সোর থ্রোট, হেডেক অর সাইনাস পেন, যদি প্রচণ্ড মাথার যন্ত্রণা কিংবা সাইনাসের যে পেন হয়, সাইনোসাইটিস ডেভেলপ করে যদি খুব তীব্র হয়, এবং তাছাড়াও যদি সোর থ্রোটটা খুব মারাত্মক আকার ডেভেলপ করে, তখন ইমিডিয়েটলি ডক্টরের সঙ্গে কনসাল্ট করা উচিত। যদি এই সিমটমগুলোই বাচ্চাদের ক্ষেত্রে বলি, তাহলে কি কি সিমটম থাকলে ইমিডিয়েটলি বাচ্চাদের ক্ষেত্রে তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। যদি টেম্পারেচার 100.4 বা 100.4, 100 ডিগ্রি ফারেনহাইটের উপরে যদি থাকে এবং 38 ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি থাকে ইন নিউবর্ন আপ টু 12 উইকস, পারসিস্টেন্ট ফিভার এরকম যদি 1 থেকে 2 দিন কন্টিনিউ থাকে, এবং তার সঙ্গে রাইজিং ফিভার অর ফিভার লাস্টিং মোর দ্যান 2 days ইন চাইল্ড অফ এনি এজ, ফিভারটা পারসিস্ট আছে অথবা ফিভারটা চলে যাচ্ছে, আবার আস্তে আস্তে বাড়ছে, ফিভারটা বাড়তেই শুরু করেছে, কিংবা একটা কিছুক্ষণ ভালো থাকছে, আবার কিছুক্ষণ পরে পেশেন্টের বা বাচ্চার আবার জ্বর আসছে, এরকমভাবে গ্যাপিং দিয়ে যদি আসে, তাহলেও কিন্তু ইমিডিয়েটলি ডক্টরের সঙ্গে কনসাল্ট করা উচিত, যদি তার সঙ্গে এই সিমটমগুলো থাকে। মোর ইন্টেন্স সিমটম লাইক অ্যাজ হেডেক, মাথার যন্ত্রণা, থ্রোট পেন এবং কাশি, ট্রাভেল উইথ ব্রিদিং অর হুইজিং, যদি
কাশিটা খুব মারাত্মক আকার ধারণ করে এবং সেখান থেকে শ্বাসকষ্ট এবং বিভিন্ন যে বুকে যে শ্বাস নিতে গেলে যে আওয়াজ থাকে হুইজিং বা রঙ্কাই সেগুলো যদি ডেভেলপ করে, তার সঙ্গে কানে যন্ত্রণা যদি বলে, এবং এগুলো ছাড়াও বিভিন্ন টাইপের যে কমন সিমটম জ্বর বা ঠান্ডা কাশি লাগলে, যেমন অ্যানোরেক্সিয়া, নো ডিজায়ার ফর ইটিং, খাওয়ার কোনো ইচ্ছে নেই এবং একটা ফ্যাটিক ভাব, আর একটা ডিসকমফোর্ট ফিলিং, মেলেজ ভাব, তো এই টাইপের প্রবলেমগুলো থাকলে বাচ্চাদেরকে কিন্তু ইমিডিয়েটলি ডক্টরের কাছে নিয়ে যাওয়া উচিত এবং প্রপার ট্রিটমেন্ট কিন্তু করা দরকার। এরপর আসি কমপ্লিকেশন সম্পর্কে। হোয়াট আর দ্য কমপ্লিকেশন অফ কমন কোল্ড? এই কমন কোল্ডের কমপ্লিকেশন কী কী হতে পারে? মিডল এয়ার ইনফেকশন ফার্স্ট অফ অল, যে কমন কোল্ড যদি অনেক দিন ধরে থাকে সেখানে কিন্তু এই টাইপের যে ফ্লুইড যেগুলো হয়, সেই ফ্লুইড নর্মাল যে মিউকাস যেগুলো থাকে সেগুলো কিন্তু কানের মধ্যে প্রবেশ করতে পারে এবং সেখান থেকে সোয়েলিং হয়ে যায় এবং সেই জায়গাগুলোতে ইনফেকশন তৈরি করে এবং কানের পিছনে যে ইয়ারড্রাম থাকে সেখানে গিয়ে ডিপোজিট হয় এবং পরবর্তীকালে সেখানে ভাইরাল বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে কানের মধ্যে একটা ইনফেকশন তৈরি করে এবং সেখান থেকে এএসওএম বা সেটাই অনেক দিন ধরে পারসিস্ট করলে সিএসওএম বা ক্রনিক সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া কিন্তু ডেভেলপ করতে পারে। এগুলো ছাড়াও অ্যাজমা ডেভেলপ করতে পারে। অ্যাজমা অনেক দিন ধরে এই কমন কোল্ড যদি থাকে এবং তার সঙ্গে হুইজিং এবং খুব বেশি কাশি থাকে, সেখান থেকেও কিন্তু পরবর্তীকালে পেশেন্টের অ্যাজমা বা শ্বাসকষ্ট বা হাঁপানি ডেভেলপ করতে পারে। এগুলো ছাড়াও সাইনোসাইটিস, বিভিন্ন টাইপের যে ইয়ার সাইনাসগুলো আছে চারটে, ফ্রন্টাল ইয়ার সাইনাস, ইথময়েডাল ইয়ার সাইনাস, ম্যাক্সিলারি এবং স্ফিনয়েডাল ইয়ার সাইনাস, এই চারটা ইয়ার সাইনাসে নর্মালি এই সাইনোসাইটিসের উপরে ডিটেলস ভিডিও ইউটিউব এবং ফেসবুকে দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। তো নর্মালি ইয়ার বা বায়ু থাকে সেই জায়গাগুলো যদি, সেই নর্মাল ইয়ার সাইনাসগুলো যদি মিউকাস দ্বারা পরিপূর্ণ হয়ে যায় বা ফিল্ড হয়ে যায়, তখন কিন্তু পেশেন্টের সাইনোসাইটিস ডেভেলপ করে এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনও কিন্তু হতে পারে। সেগুলো ছাড়াও বিভিন্ন টাইপের যে আদার ইলনেস, বিভিন্ন টাইপের যে পালমোনারি বা লাংসের যে প্রবলেম যেগুলো আসে সেগুলোও কিন্তু ডেভেলপ করতে পারে, যেমন নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস ডেভেলপ করতে পারে এবং তাদের ক্ষেত্রে পরবর্তীকালে বিভিন্ন যে ইমিউন সিস্টেম সেটা খুবই উইক হয়ে যায় এবং বিভিন্ন যে ইমিউন কম্প্রোমাইজ ডিজিজ লাইক টিউবারকুলোসিস সেগুলো কিন্তু পরবর্তীকালে আসতে পারে। এই ছিল কমপ্লিকেশন। তো আজ এ পর্যন্তই, বাকিটা পরের ভিডিওতে। থ্যাংক ইউ।